আজ বানিয়েছি দারুণ স্বাদের ডিম আলুর ভর্তা। শুকনো লঙ্কা ভেজে নিয়েছি, দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, টমেটো কুচি, মটরশুঁটি, নুন ও হলুদ গুঁড়ো। সবকিছু ভালো মতো ভাজা হয়ে গেলে দিয়ে দিয়েছি সেদ্ধ করে রাখা আলু। এবার দিয়েছি একটি সেদ্ধ ডিম। ডিম ও আলু ভালো মতো মিশিয়ে নিয়ে দিয়ে দিয়েছি ধনেপাতা কুচি ও সর্ষের তেল। গরম ভাতের সাথে এই ভর্তা খেতে কিন্তু দারুণ লাগে।